নমস্কার বন্ধুরা, আমার খিচুড়ির চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। তো আজ আমি আপনাদের সঙ্গে যে রান্নাটি শেয়ার করছি, এটা খুবই সিম্পল একটি রান্না। ছোটো থেকে মা ঠাকুমারা যেটা আমাদের শিখিয়েছে পুলি পিঠে, সেটার ভিতরে চিকেন দিয়ে দিয়েছি, ব্যাস একদম চিকেন মোমো রেডি হয়ে গেছে। কিন্তু ময়দাটা অ্যাভয়েড করার জন্য আমি আটা দিয়ে মোমো বানাই। তো কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছুই করতে হবে না, ফার্স্টে একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছি, এটা আমি খুবই ভালো লাগে বলেই দিই, এটা অপশনাল, আপনারা কাঁচা রসুনও দিতে পারেন, কিন্তু আমি সাদা তেলে একটু রসুনটা ভেজে দিই, সাথে ওই তেলটাও দিয়ে দিই, যাতে খুব সুন্দর ফ্লেভারটা আসে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি আর সয়া সস আর একটু চিলি সস, ব্যাস খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম 4 থেকে 5 ঘন্টার জন্য। নর্মাল দিনে আপনারা যেটা রুটি খান সেরকমভাবেই আপনারা আটাটা মাখিয়ে নেবেন। রুটির বদলে শুধু একটু ছোটো ছোটো লুচি করে নিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। ব্যাস এবার সুন্দরভাবে একটু মুড়তে হবে, মোমোটা মুড়তে পারলেই হয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মোমোটা মুড়েছি। আমি ময়দার মোমো হলে একদম দোকানের মতো বা আরও অন্যরকমভাবে মুড়ি, কিন্তু আটার মোমো আমি একদমই এরমভাবে মুড়ি, নয়তো একটু ওপর নিচটা ছিঁড়ে যেতে পারে আর মাংসর কিমাটা বেরিয়ে আসতে পারে। তো কিছুই না, একদম লুচির মতো এইভাবে বেলে নেবেন একটু আটা দিয়ে ভালো করে, নয়তো আটাটা যেহেতু নরম থাকে তো একদমই ছিঁড়ে যেতে পারে। তবে নর্মালভাবে বাড়িতে রুটি করবেন না, শুধু একটু ছোটো ছোটো লুচি করে নিলেন, ব্যাস এবার চিকেন কিমাটা দিয়ে দিলেন। এবার ভালোভাবে একদম চাঁদের মতো করে নেবেন, হাফ চাঁদ, যেটা গোল চাঁদ থেকে হাফ চাঁদ করে নিলাম। তারপরে ওপর দিকটা নিচের দিকটা ভালো করে প্রেস করলাম, করে দুটো মুখ দিয়ে মুড়ে দিলাম। একদম জাতীয় শেপ মোমোর, এটা সবাই পাবে, বাচ্চা থেকে বুড়ো সবাই। এবার স্টিম করতে দিয়েছি, আমি ফার্স্টে নিচে একটু গরম জল করতে দিয়ে দিয়েছিলাম, তারপর একটু ছাঁকুনি করা যেটা হয় সেটা দিয়ে দিয়েছে। এবার ভালোভাবে স্টিম হতে দিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে আমি একটা সময় মিডিয়াম করে দেবো। 6 থেকে 7 মিনিটের জন্য আমি একদমই পিওর চাপা দিয়ে রেখে দেবো। তারপর 7 মিনিট হয়ে যাওয়ার পরে দেখতে পাবো যে চাপা খুলে মোমোগুলো একদমই উঠে আসছে। ব্যাস এখানে আমার একদমই আটা মোমো রেডি হয়ে গিয়েছে। আর এই মোমোর সাথে যেটা দোকানে খুব সুন্দর একটা টমেটো সস পাওয়া যায়, এই ভিডিওটা খুব শীঘ্রই আপনার সঙ্গে শেয়ার করব। আসলে আমার তো এখন শুকনো লঙ্কা খাওয়া একদমই বারণ, তাই ওই চাটনিটা আমি এখন করছি না বা খাইও নি। নর্মাল যে টমেটো সস ওই দিয়েই খেয়েছি। মোমো এমনি হেলদি, কিন্তু আটা দিয়ে করলে আরও হেলদি হয়ে যায়। তো কেমন লাগলো ও কেমন হয়েছে অবশ্যই বাড়িতে গরম গরম ট্রাই করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গরম গরম এক থালা মোমো এমনিই খেয়ে নেওয়া যায়। না না, আমি অতটা খাইনি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা ভিতরে কতটা জুসি হয়েছে আর কতটা নরম।